আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের স্ন্যাক্সে খাওয়ার উপযোগী একটি ডেজার্ট রেসিপি, যেটা ব্রেড দিয়ে তৈরি করা হয়। ভাইরাল একটা এটার নামও রয়েছে, সেটা হচ্ছে ব্রেড মিল্ক টোস্ট। আজকের রেসিপিটাও বরাবরের মতো খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। 5টা নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে মিনিমাম 30 মিনিট আগে বের করে রাখবেন। ফ্রিজের ডিম সরাসরি এখানে ইউজ করবেন না। দিচ্ছি স্বাদ মতো চিনি। আগে থেকে জাল করে গরম করে রাখা নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে গরুর দুধ। এখানে আপনারা চাইলে যে কোনো তরল দুধ ইউজ করতে পারবেন। এবার 3টা উপকরণের সমন্বয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখন লাগবে আমাদের ব্রেড। আমি এখানে 3 পিস ব্রেড নিয়েছি। আপনারা যতটা লেয়ার করে মিল্ক ব্রেড টোস্টটা তৈরি করতে চাচ্ছেন তার উপর ডিপেন্ড করে ব্রেড নিয়ে নেবেন। আমি 3 লেয়ারেরটা করব, তাই আমি 3 পিস ব্রেড নিয়েছি। আগে থেকে যে মিশ্রণটা করছি তার উপর ডিপ করে একটা একটা করে ব্রেডটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি 3টা ব্রেডটাকে এভাবে ডিপ করে একটার উপর একটা সমানভাবে উঠিয়ে নেব। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। ভিতর অবধি যেন ব্যাটারটা পৌঁছাতে পারে সেভাবে ডিপ করে নেবেন। এবার একটা প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে পিচ্ছিল করে নিতে হবে। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে এই ডেজার্টটা করলে খেতে খুবই ভালো লাগে। সাবধানতা অবলম্বন করে এভাবে আলতো হাতে ঘিয়ের মধ্যে ছেড়ে দেবেন ব্রেডের টুকরোগুলো। মিডিয়াম আছে যেন পুড়ে না যায়, সেভাবে চেপে চেপে একটা পাশকে লালচে কালার করে ভেজে নিতে হবে। ব্রেডের নিচের অংশটা এর মাঝে লালচে কালার চলে আসছে, এখন আমি উল্টিয়ে দিয়েছি অন্য পাশটাও ভেজে নেওয়ার জন্য। এভাবে করলে আপনার ব্রেডটা ভিতরে কাঁচা থাকবে না, খাওয়ার সময় খুবই স্মুথলি একেবারে নরম তুলতুলে হবে। এই পাশটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা খুন্তি আর কাঁটা চামচের সাহায্যে সাইডগুলোকে লালচে কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সাইডগুলো ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে ব্রেডটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়েছি। আপনারা যদি আন্দাজ বুঝতে না পারেন তাহলে অল্প অল্প করে দুধ দেবেন আর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে থাকবেন যতক্ষণ পর্যন্ত এই ব্রেডটা মিল্ক টানবে ততক্ষণ দেবেন, এরপর আর দেবেন না। এর মাঝে আমার সম্পূর্ণ মিল্ক ব্রেড টোস্টটা হয়ে গেছে। এখন আমি প্লেটে সার্ভ করছি। উপরে গার্নিশিংয়ের জন্য ইউজ করছি অল্প কিছুটা গুঁড়া দুধ। এতে করে ব্রেডটাকে দেখতে আকর্ষণীয় লাগবে আর খেতে তো দুর্দান্ত হবেই। এভরিওয়ান, এই মিল্ক ব্রেড টোস্টটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিন কিংবা সকাল বিকেলের স্ন্যাক্স হিসেবেও খেতে পারে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।